তো হে এভরিওয়ান, গুড ইভিনিং। আজকে হচ্ছে ওয়েডনেসডে। তো এখন থেকে আমি ব্লগটাকে শুরু করে দিলাম। আর ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো এখন 6:30 বেজে গেছে। তো এই আর আমার মোটামুটি চাটা সব কিছু বানানো হয়ে গেছে। এখন এই মেয়ে ঘুম থেকে উঠেছে, এবার বিছানা টিছানাগুলো একটু ঠিক করে নেবো। আর এই হচ্ছে, আর এইভাবে আজ ব্লগটাকে শুরু করলাম অন্যরকমভাবে। তো আপনারা ভালো আছেন সবাই, আশা করছি সবাই যেখানে আছেন সুস্থ আছেন। আমরা ভালো আছি, সবাই সুস্থ আছি। তো আস্তে আস্তে পৃথিবীতে কী যে হচ্ছে কে জানে। এই যে আর একটা সাইক্লোন চলে গেল মহারাষ্ট্রতে। তো এই কী যে হবে আগামী দিনে, কী যে হবে ভগবান জানে। কত রকম কত কিছু হচ্ছে। তো যাই হোক, এইভাবে সব কিছু নিয়েই আমাদের জীবন কাটাতে হবে। আমরা তো আর ভবিষ্যৎ জেনে মানে সারভাইভ করছি না। মানে ভবিষ্যৎটা যদি জানতে পারতাম তাহলে সব কিছু থেকে মানে আগে থেকে প্রোটেকশন নেওয়া যেত, তাই না? তো যাই হোক, এইসব অনেক বাজে কথা বললাম। তো চলুন আজকে আমি কী করছি যতটা সম্ভব দেখাবো আর শেয়ার করব। আর তাহলে আমার সাথে থাকবেন। আর যে বন্ধুরা আমার চ্যানেলটাকে প্রথম দেখছেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে অল করে দেবেন। আর যারা পুরনো বন্ধু আছেন, আমার পাশে আছেন, রিয়েলি তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এই তো সকালে আমি রোদের মধ্যে গাছের পাতাগুলোতে জল দিইনি, কেন বেশি রোদে গাছের পাতায় জল দিলে একটু ক্ষতি হয় গাছে। তো সেই জন্য এখন সন্ধ্যেবেলা আমি গাছের পাতাগুলোতে একটু স্প্রে করে দিচ্ছি, মানে ভালো থাকে। তো আমার স্প্রে বোতলটা জানেনি, আমি কলিনের বোতল ইউজ করছি, এর আগেও বলেছি আপনাদের। তো এই দেখুন গাছগুলো অনেক গ্রো করেছে। তো এখন ইভিনিংয়ের একটু স্ন্যাক্স খাওয়ার জন্য রেডি হচ্ছে। তো ওই একটু চাল ভাজা আনা হয়েছিল, তো সে চাল ভাজা আর এইটা হচ্ছে খাজা, এক ধরনের খাজা, তো জানেনই আপনারা। তো একটু আমার শ্বশুরমশাইয়ের দোকানেই পাওয়া যায়, তো সেখান থেকে আনা হয়েছে। তো সেইগুলো এখন খাবো আমরা সবাই। তো খেটে নিই, তারপর ডিনারটা দেরি করেই বানাবো, একটু রাত করে সিম্পল ডিনার বানাবো আজকে। রুটি আর আলুর তরকারি আর আম আছে। তো এই হাজব্যান্ডও কাজে বসেছে, ওর তো ইভিনিং চলছে অ্যাজ ইউজুয়াল। তো এই হচ্ছে, তো একটু টিভি দেখতে দেখতে আমরা খাচ্ছি এখন। আর এই এখন টিভি দেখা মানেই হচ্ছে সারাক্ষণ করোনার নিউজ, কোথায় সাইক্লোন, এই হচ্ছে সারাক্ষণ টিভিতে এই নিউজ। মানে ভালো খবর কিছু না, সবসময় খারাপই খবর। তো হাজবেন্ড কাজ করছিল, তো এগুলো এবারে কম্পিউটার টেবিলটা একটু গুছিয়ে টুছিয়ে রাখছে। আর এই তো এই করে নিয়ে তারপর ডিনারটাকে বানাবো। তাহলে চলুন থাকুন আমার সাথে।
তো আমার ডিনার টিনার সব কিছু বানানো হয়েও গেল, আর রান্নাঘরও আমি পুরো ক্লিন করে নিলাম একদম। এবার এই গ্যাসের এগুলোকে লাগিয়ে রাখছি। তো তার রান্নাঘর ক্লিন করার সব কিছু করার পরেও আমি ওখানে হ্যান্ড ওয়াশ আছে, তো হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাতটাকেও ক্লিন করে নিই। কেন এই সব কিছু মাজা টাজা হচ্ছে, তো হাতটাকে ক্লিন রাখাও খুবই দরকার সব কিছু। তো তারই দেখুন আমার কমপ্লিট হয়ে গেছে, একদম রান্নাঘর পুরো ক্লিন। আমি এরমভাবেই প্রত্যেকদিন রাত্রিবেলা ক্লিন করে নিই, আর ডিনার খাওয়ার পর আবার বাসন টাসন মাজা হয়। আর এই দেখুন আম কেটে রেখেছি আজকে ডিনারের জন্য, আম, তরকারি তো দেখলেই, আর রুটি, এই হচ্ছে। তো হে এভরিওয়ান, আর এখন রান্না বান্না করে চলে এলাম, আর সেরকমভাবে কথা বলা হয়নি আপনার সাথে। তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, ব্যালকনিতে একটু বেশি বসেছে, আর রান্নাঘরে থাকলে তো প্রচণ্ড পরিমাণে গরম লাগে, আর রুটি করার সময় তো বেশি। আর রুটিটাকে জাস্ট এরমভাবে বেঁধে নিয়েছি, গরম লাগছে, এখনও খাওয়া হয়নি। মেয়ে খাচ্ছে, সরি। তো আমার তো শাশুড়ি মা খাইয়ে দেয়, এই হচ্ছে। আর বেশ হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা একটু একটু। তো দেখুন গাছের পাতাগুলো নড়ছে মোটামুটি। তো আর এই বসে আছে। আজকে তো মহারাষ্ট্র গুজরাটে নিসর্গ হয়ে গেছে, সাইক্লোনটা হয়েছে, তো মহারাষ্ট্রে প্রচুর ক্ষতি হয়েছে দেখলাম যেটুকু নিউজে। আর গুজরাটে অতটা কিছু হয়নি। তো তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেরকম হয়েছে সেই তুলনায় তো মনে হলো না, জানি না, আমি হয়তো সঠিক না, নিউজে যতটা দেখেছি তো সেই অনুযায়ী। আর তো ফ্রেন্ডস, এই দেখুন ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স হয়েছে। তো আমরা যে গাছগুলো ঢ্যাঁড়সের দানাগুলো ফেলেছিলাম, তো এই কটা গাছ মোটামুটি বেঁচে আছে, কেন ঝড়েতে সব গাছগুলো নষ্ট হয়ে গেছে। তো এই দেখুন ঢ্যাঁড়স হয়েছে। তো আরেকটাও ব্যালকনিতে গাছ হয়েছে, সেটাতেও ফুল এসছে, কি ভালো লাগছে। তো এভরিওয়ান, গুড মর্নিং। আর আগের দিন আর ব্লগটাকে আমি আর কন্টিনিউ করিনি, ভালো লাগছিল না, অত্যাধিক গরম লাগছিল। তো ব্রেকফাস্টের জন্য এই দেখুন ঘুগনি করেছি, মটরের ঘুগনি, ব্রেড দিয়ে খাওয়া হবে। তো এই ঘুগনি আর শেয়ার করলাম না আপনার সাথে, শেয়ার করেওছি, আপনারা জানেনও, আর সবাই করতেও পারেন, কি আর শেয়ার করবো, নর্মাল। তো আজকে ব্রেকফাস্টে এই খাওয়া হবে, তো সেই জন্য করা হলো। আর লাঞ্চে আজকে মাছের ঝোল করব, পটল আলু দিয়ে, ওই রুই মাছের ঝোল বা কাটাপোনা যাই বলেন। আর হচ্ছে লাউ শাক করবো পোস্ত দিয়ে, ব্যাস আজকে সিম্পল করব লাঞ্চের মেনু, সেরকম কিছু না। আর এই তো
তো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ব্যালকনিতে এসছে, বলছে মা প্রচণ্ড রোদ, ওটাই দেখতে এসছে। তো ওই ও এবার ওকে ও আজকে বলছে মা ঘুগনি আর মানে পাউরুটি খাবো আমি। তাই বললাম ভালো কথা, তাহলে আর আজকে অন্য কিছু খাওয়াবো না, কর্নফ্লেক্স বা পিডিয়াশিওর দেবো না, তাহলে তুমি খাও। বাচ্চারা মাঝে মাঝে একটু অন্যরকম ব্রেকফাস্ট খেলে সত্যি খুব ভালো লাগে, নিজে থেকে যখন বলে আমার তো খুব ভালো লাগে। আর সবসময় দুধ কর্নফ্লেক্স এইসব না খাওয়ার থেকে একটুখানি অন্যরকম ভাবে এগুলো খেলে সত্যি খুব ভালো লাগে, সব রকম খাওয়াই শেখে। তো ফ্রেন্ডস, আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার অ্যাজ ইউজুয়াল যা কাজ প্রতিদিনকারের ক্লিনিংগুলো করে নিচ্ছি। আর প্রচণ্ড গরম, এত গরম যে আজকে বলে বোঝানো যাচ্ছে না, মানে খালি জল মানে তেষ্টা পাচ্ছে। তো ওই তাহলে তো আমার স্নান টান হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন এসছে স্কোয়াশ বানাচ্ছে, একটু খেতে ইচ্ছা হয়েছে সবারই, এখানে এত গরম লাগছে, তো সেই জন্য। আর মেয়েকে দেবো না, মেয়ের একটু আগে লিচু খেয়েছে, তো সেই জন্য। আর এই তো আমার মেয়ে প্রচণ্ড পরিমাণে লিচু ভালোবাসে। তো এত লিচু ভালোবাসে যে মানে প্রত্যেক দিনই ওর লিচু চাই, তো প্রত্যেক দিন তো দেওয়াটা উচিত না, তো সেই জন্য। আর এই তো এই স্কোয়াশ খেতে খেতে আর হাজব্যান্ড কাজে বসে গেছে, তো ওর সাথে যে কথা টথা বলছি। তো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন সাড়ে সাতটা বাজেনি, 7:25 বাজে। তো চলে এলাম, সকাল থেকে অনেকক্ষণই আপনার সাথে কথা হয়নি।
তো মোটামুটি আটা বাটা মাখানো সন্ধ্যেবেলা যা কাজ মোটামুটি হয়ে গেছে। আর কারণ ডিনারও বানাইনি, ডিনারে আজকে চিলি চিকেন বানাবো, তো সেটা আজকে আর শেয়ার করছি না। চিলি চিকেন এর আগে শেয়ার করেছি, তো ওই জাস্ট এমনি দেখাবো আপনাদের। আর এই হচ্ছে, তো কথা বলতে বলতে একটু স্কিপ করে গেছি আর কথা হয়নি। আর এই তো একটা জিনিস আমি ডিআইওয়াই করছি, তো দেখাচ্ছি কি করছি। সিম্পল কিছুই না, একটা মানে ছোটোখাটো জিনিস করছি, তো ওই। আর তার সাথে সাথে করলাম মোটামুটি। আর তো মেয়ের অনলাইনে ক্লাস শুরু হয়ে গেছে। আগে তো এমনি ওদের মানে হোমওয়ার্ক টাইপের দিচ্ছিল ওয়েবসাইটে, তো সেগুলো করাতে হচ্ছিল কপিতে। তো এখন অনলাইনে ক্লাস হচ্ছে, ওদের একটা অ্যাপ নামানো হয়েছে, তো একটার নাম আমি নিচ্ছি না। আর ওই অ্যাপটা থেকে হচ্ছে, তো এটা অন্য একটা অ্যাপ, সেটা আপনারা বুঝতেই পারছেন যে অ্যাপটা নিয়ে অনেক কিছু আলোচনা হচ্ছে সেই অ্যাপটা না, একটা অন্য অ্যাপ। তো এটা সেফ, তো এই অ্যাপটাই দিয়ে হচ্ছে অনলাইনে ক্লাস। আর সেটা কোনোদিন আপনাদের শেয়ার করবো একদিন, কীভাবে ক্লাস হচ্ছে ওদের। খুব এক্সাইটেড, খুবই মজা পাচ্ছে। আর এই তো দেখা যাক কি হয়। এখন স্কুল তো আমার মতো এই বছরটা স্কুল নাই খোলাই ভালো। তাহলে চলুন আমি দেখাচ্ছি কি করছি। আর আমার তারপর এখন তো 7:30 বাজে, মোটামুটি পরে একটু বাদে ডিনারটা তৈরি করব। চারিদিকে যা সব নিউজ শুনছি, একদিকে তো মহারাষ্ট্রের স্বর্গ হয়ে গেল, তারপরে এই একটা হাতিকে, যে হাতিটা প্রেগনেন্ট ছিল, সেই হাতিটা এরকম, মানে এরকম ধরনের কাজ যে মানুষ করতে পারে, সত্যি মানে মুখে কোনো ভাষা আসে না। এটা নিয়ে তো চলছে, শুনতে মানে নিউজে শুনছি এ হচ্ছে, মানে কি মানুষ যে এরকম হতে পারে, একটা অবলা জন্তুকেও ছাড়ে না, মানে একদম যাচ্ছে তাই। মানুষ হচ্ছেই মানে একদম অন্যরকম, মানে কি বলবো। যাই হোক, খুব নিউজটা শুনে খুব খারাপ লেগেছে। তো এই, তাহলে চলুন আর আবার একটু পরে কথা হবে। তো ফ্রেন্ডস, এই জামা কাপড়গুলো দেখছেন, এগুলো হচ্ছে মেয়েরই জামা কাপড়, ছোট হয়ে গেছে। তো সেগুলোকে আমরা ডোনেট করছি, মানে আমাদের এলাকা থেকে কয়েকজন ছেলেরা মিলে সব সুন্দরবনে যাচ্ছে। সুন্দরবন এলাকায় যেহেতু ক্ষতিগ্রস্ত হয়েছে খুব, তো সেখানে এই জামাগুলো বাচ্চাদের যাদের দোয়ার দেবে। আর তো হাজবেন্ড দিতে যাচ্ছে, ওরা নিচে দাঁড়িয়ে আছে। আর আমার শ্বশুরমশাই 1 বস্তা চালও দিয়েছে, যাতে মানে ওদের একটু সাহায্য হয়, এই জন্যই। তো দেখুন, আমি এই চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। আর এই যে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, এগুলো সব কুটে রেখেছি। এবার ভাজবো। এদিকে মেয়ের ডাল বসিয়েছি, ও ভাত খাবে বলে। তাহলে চলুন। তো এই দেখুন, পকোড়াগুলোকে আমি ভেজে তুলে রেখেছি, আর পেঁয়াজ টিয়াজ সব দিয়ে দিচ্ছি ভাজতে। স্নান হয়ে গেছি। আর তাহলে আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না, প্লিজ লাইক করবে। আর যারা সাবস্ক্রাইব করেননি আজকে দেখছেন, তো সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন গুলো তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের রিয়েলি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তাহলে আজকে এখানে শেষ করে দিচ্ছি। আবার অন্যরকম নতুন একটা সুন্দর একটা ব্লগ নিয়ে আমি আবার হাজির হবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। তো টাটা, গুড নাইট।